কলকাতায় শাড়ি কিনতে যাবি? হ্যাঁ রে, কলকাতায় কত বড় বড় নামি দামি শাড়ির দোকান আছে জানিস? কালেকশনগুলো দেখলে না শখ কত। আর কিছু? ওখানে হাজার হাজার দোকান, হাজার রকম দাম চায়, সব দরদাম করে কিনতে হয়। ওইখানে যাবি, তার মাথা মুড়িয়ে চলে আসবি। আচ্ছা মা, তুমি আবার ওকে বকাবকি করছো? হ্যাঁ, আর তো মাত্র কটা দিন, তারপর আমি দেখবো কাকে এত বকতে পারো তুমি। ও মামা, যাই না মা, ও প্লিজ। আর মামনি বলছি, ওই সব কালেকশন কি আর এখানে পাওয়া যাবে বলো? ভালো জিনিস পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। ওর সাথে না হয় আমি যাব। না, তার কোনো দরকার নেই। বাড়িতে দুপুরবেলা শাড়িওয়ালা আসবে, ওখান থেকে শাড়ি কেনা হবে, যা হয় তাই পরবি। আর অহনার যদি যাওয়ার ইচ্ছে থাকে ও যাবে, তোর সাথে গিয়ে কোনো দরকার নেই। মা, আমার তো বিয়ে, তুমি ভুলে গেলে? মা, আমি শাড়ি কিনবো না। আলবাত কিনবি, ও তো ঠিকই বলেছে। ওর বিয়ের শাড়ি ও পছন্দ করে কিনতে পারবে না, তাই কখনো হয় নাকি? তুই যাবি রে? ছোটবাবু থাক না, আমি তো বললাম দরকার নেই। চুপ কর। দুপুরবেলা বাড়িতে শাড়িওয়ালা আসবে, ওখান থেকে শাড়ি কেনা হবে। তাছাড়া একটা দিনের তো ব্যাপার। একটা দিনের ব্যাপার বলি তো এত সব আয়োজন। তাছাড়া ওদের জন্যই তো সব। ওরা যখন যেতে চাইছে তখন যাক না। আমি নয় দাদাকে বলে শাড়িওয়ালাকে বারণ করে দিচ্ছি। না, তার কোনো দরকার নেই। আমি অহনাকে বন্যির সঙ্গে যেতে দেব না। বন্যির ওপর আমার কোনো ভরসা নেই। আর তাছাড়া অহনার জন্য শাড়ি দুদিন পরে কিনলেও তো কোনো অসুবিধে নেই, তাই না? বৌদি, তুমি না বড্ড বেশি চিন্তা করো, জানো তো, বড্ড বেশি চিন্তা করো। তোমাকে কে বলেছে বলো তো যে ওরা দুজন একা যাবে? আমিও তো যাবো ওদের সঙ্গে। আর তাছাড়া আমি যখন ওদিকটায় যাচ্ছি তখন ছেলেদের জন্য পাঞ্জাবি দুটো কিনে আনবো, আমার কাজটা এগিয়ে থাকবে। ওহো, এটা তো আমার একেবারে খেয়াল ছিল না। হ্যাঁ সত্যি তো, ছেলেদের জিনিসপত্র তো কিনতেই হবে। না ছোটকা, এটা তুমি মন্দ বলনি। হ্যাঁ না, এটার জন্য আমি তোমাকে কোনো দোষারোপ করছি না বৌদি। কি জানো তো, এই ছেলেরা চিরকালই অবহেলিত, মানে এই কেনাকাটির ব্যাপারে, জানিস তো? না এই তোমার কথাই দেখো না, তুমি এবং বিশ্বের তোমার মতন সমস্ত নারীর কাছে সবচেয়ে ফেভারিট কি? নিজেদের জন্য ভালো ভালো শাড়ি, গয়না, জিনিসপত্র এইসব কেনাকাটি করা। আমাদের ছেলেদের আর এসবের কি দরকার বলো? সুতরাং দোষটা তোমার একার নয় বৌদি। দেখেছো সাথী, স্কুল নেই তো তাই সকাল সকাল আজে বাজে বকছে।